হ্যালো বন্ধুরা, আজকে আমরা যেই প্রোডাক্টটির রিভিউ নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে এফোটেকের HS30 ভার্সনের হেডফোন। এই হেডফোনটি আপনি যেমন কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, ঠিক তেমনিভাবে মোবাইলেও আপনি ব্যবহার করতে পারবেন। চলুন দেখে নিই এই প্রোডাক্টটির রিভিউ। এফোটেকের HS30 ভার্সনটির যে ফিচারগুলো মেইনলি আছে সেটা হচ্ছে যে আপনার ইনার অ্যাকোস্টিক ক্যাভিটি, 40mm high performance driver unit, volume controller, flexible mic, adjustable headphone, high durability stereo cable and air cushion. তো চলুন আমরা প্যাকেটটি ওপেন করি। তো বন্ধুরা, এই যে এফোটেকের HS30 হেডফোনটি, এর সাথে সাথে যে কেবলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটির সাহায্যে আপনি সহজেই আপনার এই হেডফোনটিকে মোবাইলে আপনি ইউজ করতে পারবেন। এই হেডফোনটির সাথে আপনি পাচ্ছেন অ্যাডজাস্টেবল মাইক, অ্যাডজাস্টেবল আপনার হেডফোনটি, যেগুলো আপনি সহজেই যে কোনো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনি চাইলে এটা এভাবে বড় করে আপনি ইউজ করতে চান, আপনি চান যে না আমি আরেকটু ছোট করে ইউজ করব, তো আপনি এটা সহজেই এটা এভাবে ইউজ করতে পারবেন। এর সাথে সাথে আপনি পাচ্ছেন হচ্ছে গিয়ে এয়ার কুশন। এই এয়ার কুশন এটার সাথে অ্যাডজাস্ট করা আছে, তো আপনার কানে যখন আপনি শুনবেন তখন বাইরের নয়েজ অনেক কম আসবে আপনার কানে, এবং আপনি যে জিনিসটা শুনছেন, গান হোক ভিডিও হোক, সহজে আপনি ক্যাচ করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে এই এফোটেকের এই যে ভলিউম কন্ট্রোল, আপনি সহজেই এটার সাহায্যে ভলিউম আপ ডাউন করতে পারবেন। এবং এই যে হচ্ছে কেবল, এই কেবলে আপনি সহজেই আপনি কম্পিউটারে বা ল্যাপটপে লাগিয়ে সহজে আপনি বসে বসে শুনতে পারবেন। আপনি চাইলে এটাকে আরও বড় করে নিতে পারেন। আমি এখন এটা ওপেন করিনি, এটা খুলিনি, কারণ আমার এতটুকুই অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই এফোটেকে হেডফোনটি কেনার উদ্দেশ্য ছিল যে আমি যখনই ভয়েস রেকর্ড করবো বা ভয়েস ওভার দিব কোনো ভিডিওতে, তখন যাতে আমার নয়েজ যত সম্ভব কম প্রডিউস হয় ভিডিওতে, এবং সেটাতে আমি মনে করি এই হেডফোনটি যথেষ্ট সফল। আমি আপনাদের একটা ভয়েস শোনাবো, তো আপনারা আইডিয়া করতে পারবেন যে এটা আসলেই ভালো কি না। তো বন্ধুরা, আশা করি এই হেডফোনটির রিভিউ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।